ঠিক বসে থাক, ঠিক বসে তুই ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে। নমস্কার। আজকে আমাদের নিবেদন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি ছোট্ট অংশ। এই ঠাকুরের সম্পর্কে বলতে গেলে ঠাকুরের বহু লীলা রয়েছে। এই বিভিন্ন লীলার মধ্যে থেকে ঠাকুরের একটি লীলা আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তো জগন্মাতাকে আগেই আর্জি জানিয়ে রেখেছিলেন, তিনি রসে বসে থাকতে চান, শুটকো সন্ন্যাসী হতে চান না। মা যে তার আর্জি কেমনভাবে মঞ্জুর করিয়াছিলেন তার প্রমাণ কথামৃত বা লীলা প্রসঙ্গের পাতায় পাতায়, শুধু গল্পচ্ছলে উপদেশ প্রসঙ্গেই যে তিনি রঙ্গরসিকতার অবতারণা করতেন তা নয়। যুবক ভক্তদের মনোরঞ্জনের জন্য কাব্য, গীতিনাট্য, পটু ঠাকুর আবার কেমন রগড়ও করতেন তার বহু দৃষ্টান্ত পাওয়া যায়। একদিনের ঘটনা, মাস্টারমশাই ঘরে প্রবেশ করিতেছেন দেখিয়াই ঠাকুর উচ্চস্বরে কহিয়া উঠিলেন, ওই রে আবার এসেছে, বলিয়াই হাস্য। সকলে হাসিতে লাগিলেন। ঠাকুর কহিলেন, মৌতাতের সময় হয়েছে, তাই ঠিক সময় আফিং খেতে এসেছে। এদিকে ছোকরাগুলির সহিত অনেক ফষ্টি নষ্টি করিতে লাগিলেন, যেন তাহারা সমবয়স্ক। মাস্টারমশাই অবাক হইয়া বসিয়া আছেন। তখন রামলালকে সম্বোধন করিয়া বলিলেন, দেখো এর একটু বয়স বেশি কিনা তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি, এত আনন্দ করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের তখন বয়স 27 বৎসর, কিংবা তার সেই অনুকরণীয় অনুকরণ শিল্প। মন নিয়ে কথা। দেখো না, যদি একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরাজি এসে পড়ে, ফুট ফাট ইট মিট। আবার সকলে হেসে ওঠে। আবার পায়ে বুট জুতো, শীষ দিয়ে গান করা, এই সবই জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত এসে পড়ে, অমনি শ্লোকও ঝাড়বে। কিংবা অতি খুঁতখুঁতে ডাক্তারের প্রতি, কি বলো গো, তেঁতুলতলায় আমার গাড়ি পিছিল, তাই আমার অম্বল হয়েছে। আরও কত কি উদ্ধৃতি করব। সমগ্র কথামৃত উদ্ধৃত করলেও যেন তৃপ্তি হয় না। সারা জগৎ সংসারকে যারা একটি ক্ষণস্থায়ী ঠুনকো রসিকতা বলে জেনেছেন, তারা যে নিজের অতি উচ্চ সাধনাবস্থা নিয়েও নির্বিকারে মশকরা করবেন তাতে আর সন্দেহ কি আছে। বলেছেন, পঞ্চবটির কাছে গঙ্গার ধারে টাকা মাটি, মাটি টাকা। এই বিচার করতে করতে যখন টাকা গঙ্গার জলে ফেলে দিলুম, তখন একটু ভয় হলো, মা লক্ষ্মী যদি খুঁটি ধরে নেড়ে দেন
তাহলে কি হবে? তখন হাজার হাজরার মতো পাটোয়ারিদের বললুম, মা তুমি আমার হৃদয়ে থেকো।